হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল জে আর মিনিং। আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে মাঙ্কি। এর বাংলা অর্থগুলি হচ্ছে বানর, মাঙ্কি, প্রাইমেট। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে দ্য মাঙ্কি সোয়াং ফ্রম ট্রি টু ট্রি ইন দ্য জঙ্গল। আমি আবারও বলছি, দ্য মাঙ্কি সোয়াং ফ্রম ট্রি টু ট্রি ইন দ্য জঙ্গল। এর বাংলা অর্থটি হচ্ছে বানরটি জঙ্গলে গাছ থেকে গাছে ঝুলছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে monkeys are known for their intelligence and agility. আমি আবারও বলছি, monkeys are known for their intelligence and agility. এর বাংলা অর্থটি হচ্ছে বানরগুলি তাদের বুদ্ধিমত্তা এবং দ্রুততার জন্য পরিচিত। ধন্যবাদ।